এখানে জলের পাশে বসবে কি? জলঝিরি এ নদীর নাম। অপরূপ। আমি তবু ঝাউবনি বলি একে। আসতে বললাম। নদীর দুপারে ঢের উঁচু উঁচু ঝাউবন, নীড়। চুপচাপ ঘাসের ওপরে বসে কিছুক্ষণ, তারপরে আমরা দুজনে কোথাও কথা খুঁজে তবু পেলাম না আর। নদী যেন ঢের দূরে, আমাদের মনে এই মুহূর্তে এ আকাশ নেই আর আজ। বিষণ্ণতা তাও নেই। পাতা ঝরবার শব্দ শুনি, ঢেউ নড়বার শব্দ পাই। এই পৃথিবীতে যেন কিছু নেই আর। একদিন জানি আমি, সম্পূর্ণ আকাঙ্ক্ষা ছিল আমাদের মনে। নক্ষত্রের নিচে শিশিরের গল্প শোনাইছে, শুনেছি দুজনে। চোখাচোখি বসে থেকে, হাতে হাত, নিঃশ্বাসে নিঃশ্বাস। না জানতে মিশে গেছে যেমন মাটির ইচ্ছা, হৃদয়ে ফোটাতে চাই ঘাস, ধান, খই। দুর্বাঘাসে যেমন মাটির ইচ্ছা নিজেকে রাখতে চাই ঢেকে। একদিন পৃথিবীর বিলোড়ন রৌদ্র রক্ত আহ্বানের থেকে দূরে সরে প্রেম আর আকাঙ্ক্ষার ঘরে বসে আমাদের ব্যাপিত হৃদয় আকাশ ও এ মাটিকে পেয়েছিল এক তিলে। বললাম আসতে তখন। সে বললে, শেষ সত্য নদী নয়, মন। আমি তাকে হয়তো নতুন কোনো রূপে আমাদের ভালোবাসা পথ কেটে নেবে এই পৃথিবীতে। আমরা দুজনে এই বসে আছি আজ ইচ্ছাহীন। শালিক, পায়রা, মেঘ, পড়ন্ত বেলার এই দিন চারদিকে। এখানে গাছের পাতা যেতেছে হলুদ হয়ে, নিঃশব্দে উল্কার মতো ঝরে। একদিন তুমি এসে তবু এই হলুদ আঁচল রেখে ঘাসের ভিতরে শান্তি পাবে। সন্ধ্যার জলের দিকে শূন্য চোখে রবে নাকো আর তাকিয়ে এমন। অস্পষ্ট সংকটে এসে মুখের কথা ফুরোবে না আর। এখন যা গভীর গোপন প্রাণের চারণা পাবে অন্ধকারে, ব্যাপ্তি পাবে। যেই সব কথা ভুলে গেছো, যে নিয়ম অনুভূতি কবেকার সহজ স্পষ্টতা হারিয়েছে, নতুন জীবন পাবে তারা সব। বলে মনে হলো কোলাহল মানুষের সূচনার শব্দ যেন নদীদের অন্ধকার জল জীবনকে স্থিরভাবে ব্যবহার করে নিতে বলে প্রেমের নিকটে গিয়ে। কিন্তু অপ্রেমের ফলাফলে নিজের জ্ঞানের গতি প্রবাহ থেকে চ্যুত হয়ে নয়, যেরকম এই নদী আর এই নারী নিজ বাস্তবতা নিয়ে তন্ময়।